আসসালামু আলাইকুম। ওয়াইথ স্টাইলসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদ বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু সমুদ্র সৈকত ঘুরতে। তো হোপফুলি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা এনজয় করবেন। তো চলুন যাওয়া যাক। তো আমরা বিচে পৌঁছে গেছি। তো আমরা বাসা থেকে খাবার রান্না করে নিয়ে এসেছি। আমাদের সঙ্গে আছে খিচুড়ি প্লাস মুড়ি ভর্তা থাকবে, আম ভর্তা থাকতে পারে, আরও অনেক কিছু। তবে আমি খিচুড়ি সম্বন্ধে জানি, আমি অন্য কিছু সম্বন্ধে তেমন জানি না। তবে অনেক খাবার দাবার নিয়ে আসা হয়েছে। তো সারাদিন আমি তেমন কিছু খাই নাই, আমি অলরেডি ক্ষুধার্ত। তো এখন আমি যাব, গিয়ে আগে খাবো, তারপরে ঘোরাঘুরি করবো ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গেই থাকুন, আশা করি এনজয় করবেন আমাদের ভিডিও। তো এই শপিং কার্ট ভর্তি যে খাবার টাবার এগুলো সব আমরা নিয়ে এসেছি। তো সব আনলোড করলাম। তো এখানে মনে হচ্ছে অনেক খাবার টাবার আছে, জায়গা হচ্ছিল না, পিছনেও বেঁধে দিছি। উপরে প্লেন যাচ্ছে, প্লেনের বিশাল আওয়াজ, কথা শুনতে পাবেন কিনা জানি না। তো এই হচ্ছে অবস্থা এই মুহূর্তে। তো আমরা এই ভ্যানে করে আসলাম। তো এই ভ্যান সম্বন্ধে যারা জানেন না, যারা আমার এই চ্যানেলে নতুন, তারা আমার পুরনো দু একটা ভিডিও দেখলে টের পাবেন যে আসলে ভ্যানের কী পরিস্থিতি হয়েছিল। তো আপনারা ওখানে একটা আইডিয়া পাবেন যে আসলে কী হয়েছিল ওই মুহূর্তে যখন তারা এটা চুরি করার চেষ্টা করেছিল আর কি। তো আমরা আকাশে ঘুড়ি উঠতেছে দেখতে পাচ্ছি, চমৎকার লাগতেছে। আমাদের আসলে খুব মুগ্ধ করলো বিষয়টা। আমাদের বাসায় ঘুড়ি আছে, কখনো আসলে যে এনে উড়াবো সেই সময় সুযোগ হয় নাই। তো ভাবতেছি নেক্সট টাইম ইনশাল্লাহ যদি উড়াতে পারি, এরকম একটা সুযোগ তৈরি করতে হবে আর কি। তো এই রকওয়ে বিচ যাওয়ার পথে সবসময় এই সবজি যে বাগানটা আমাদের চোখে পড়ে। আর যখনই আমরা আসি এখানে মুগ্ধ হই। লাইক এত এত সবজি এখানে চাষ করে, লাইক দেখতেই পাচ্ছেন টমেটো ঝুলতেছে, মানে একেবারে টসটসে পাকা, আবার কাঁচাও আছে, ওদিকে আবার ফ্রুটস আছে। তো আমাকে একটু ক্লোজ করে দেখাতে হচ্ছে, আদারওয়াইজ এই যে এগুলো আসবে আর কি, ফ্যান্স ঝাপসা আসবে। তো এদিকে আবার দেখলাম যে স্কেয়ার ক্রো তো নাই, আছে স্কেয়ার আউল আছে, যদিও আসবে না আমার ফোনে, কারণ ফ্যান্সের কারণে এটা ঝাপসা আসতেছে। এবার আমি আমার সাধ্য মতো চেষ্টা করে দেখি, না আসতেছে না আগের। তো হ্যাঁ, যা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যেটা বলতেছিলাম আর কি, লাইক অনেক অনেক সবজি চাষ করা হয় এখানে। এটা কিন্তু লাইক বাড়ির ব্যাকইয়ার্ডের মতো, ইটস নট লাইক যে বড় একটা মানে এরিয়া নিয়ে তা না। তবে হ্যাঁ, জায়গাটা অনেক বড়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় একটা জায়গা নিয়ে এখানে সবজি চাষ করা হচ্ছে। এখানে আবার একটা প্যাঁচা দিছে আর কি, আউল টু স্কেয়ার দ্য বার্ডস। হ্যাঁ, মানে স্কেয়ার ক্রো বলি আমরা যেটাকে আর কি। তো এখানে স্কেয়ার ক্রো হিসেবে আছে হচ্ছে আউল। এখানে আমরা বেরি আছে, ব্ল্যাকবেরিজ। ভাবলাম যে মহিলাটার একটা রিকোয়েস্ট, এটা সবুজ টমেটো আমাদের। এখানে দেখতে পাচ্ছি একটা গ্রিন পেপার ধরছে একটা গাছে, ওই যে দুইটা ধরছে, ওইদিকে আরও আছে। রায়ান, you wanna be a farmer? সবজি চাষ করবা? What is he here? আমার থাকলে আমি সবজি চাষ করতাম। এখানে শুধু যে সবজি তা না, ফ্রুটস আছে, ফলের থেকে শুরু করে ইভেন ফ্লাওয়ারও তারা চাষ করে মনে হয়, কারণ সূর্যমুখী ফুল দেখতেছি। এখানে আরেকটা পেঁচা আছে, there is an owl, look right here, do you see them? It's a butterfly. হ্যাঁ, বরবটি Very creative. হ্যাঁ, খুবই ক্রিয়েটিভ, বিউটিফুল। এখানে স্কেট বোর্ডিং হচ্ছে। তো এই জায়গাটা স্পেশালি স্কেট বোর্ড করার জন্য তৈরি করা হয়েছে আর কি। চমৎকার আইডিয়া, খুবই ইনোভেটিভ। কনি আইল্যান্ডের যে হাঁটার জায়গাটা, ওটা একেবারে অথেন্টিক, ওটা কাঠের তৈরি। তো এখানে আবার এটা পিচ ঢালাই করা, দেখতেই পাচ্ছেন। তো ইউজুয়ালি যেটাকে আমরা বোর্ড ওয়াক বলি, তো সেটা আবার এখানে কাঠের না। এখানকার ফটোগ্রাফিগুলো খুব চমৎকার হয়েছে আর কি, লাইক যেই ছবিগুলো ওরা এখানে দিয়ে রেখেছে সেগুলো কিন্তু এই বিচেই তোলা, ডিফারেন্ট সিজনে তোলা আর কি। চমৎকার কিছু ছবি। ওইদিকে আরও আছে। এই ফটোগ্রাফিটা ওয়ান অফ দ্য বেস্ট আমি বলবো, কারণ যেই সময় তারা এটাকে ক্যাপচার করছে, লাইক সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্য ডুবে যাচ্ছে, লাইক অসাধারণ একটা মুহূর্ত। আকাশ এত সুন্দর লাগতেছে। এটা কিন্তু কোনো মানে আর্টিস্টিক কিছু না, লাইক ওরা
কোনো স্পেশাল এফেক্ট দিছে বা কিছু একটা, এটা রিয়েল ছবি, রিয়েল মোমেন্ট। আজকের ওয়েদারটা অসাধারণ চমৎকার, মানে কল্পনার বাইরে। এত সুন্দর একটা ওয়েদার এই সামারে আশা করা যায় না আসলে। বিউটিফুল, এই মানে পরিবেশে আসার জন্য খুবই অসাধারণ। সামনে একটা গ্রুপ দেখতে পাচ্ছি, তারা পিকনিক করতেছে, তারা পিকনিক বাস্কেট টাস্কেট নিয়ে আসছে মনে হচ্ছে। ইন্টারেস্টিং, চমৎকার আইডিয়া। তো এই সেই খিচুড়ি উইথ গরুর মাংস। তো আমি খুবই ক্ষুধার্ত, আমি এখন খাওয়া শুরু করবো। অন্য কেউ খাও বা না খাও, স্টার্ট, তাই না? তো যথারীতি আমার বউ আমার সঙ্গে জয়েন হয়েছে আজকে আমার এই সমুদ্র সৈকত ভ্রমণে। সঙ্গে আছে আমার 2 ছেলে, রিয়াসাত, রায়ান, আমার শ্বশুর শাশুড়ি। বিচে বসে গরুর মাংস দিয়ে কি বলবো, পাতলা খিচুড়ি, লাইক পাতলাও না আবার টাইটও না আর কি, মিডিয়াম। তবে বিচে বসে এই ধরনের খাবার খাওয়া অসাধারণ। খাবার তো বেশ মজা হয়েছে, অ্যাট দ্য সেম টাইম যে এনভায়রনমেন্ট সেটা এটাকে আরও মানে ইনক্রিজ করতেছে। সানকেস্ট ছোটবেলায় কাচের বোতলে যে সানকেস্ট খাইতাম, ওটা যে স্বাদ ছিল, মানে ফান্টার কথা বলতেছি, সরি, মানে যে ফান্টা খাইতাম ওটা যে স্বাদ ছিল, এটার মধ্যে সেটার কিছুই নেই। সব ড্রিঙ্ক একসঙ্গে খাওয়া যাচ্ছে। তো এখন আবার নিছি কফি। তো কফিটা জন্য নিলাম, এটা হচ্ছে আইস কফি, বাইরে থেকে কেনা। এটা যদি এখন জানতাম বলতে না বলতেছিলাম কফি ফেলছি, যাই হোক। তো ওরা আইস কফি বাইরে থেকে কেন হয়েছে, এখন না খেলে পরে গরম হয়ে যাবে। আর ফেলছে আমার গায়ে ফেলছে, ঠিক আছে, দাও। What? Are you having fun, Ryan? Yeah. Really? Yeah. Okay. I go to the car. I want to go with this little car. I want to go to the beach. তা আমরা যেখানেই যাই আমাদের সঙ্গে করে আমাদের ঘরবাড়ি নিয়ে যেতে হয়, কারণ আমরা তো অনেকেই আছি আসলে। সঙ্গে আবার জলচকিও আছে, টুল যেটাকে বলে। এগুলো লাগে এই জন্যই, কারণ খাওয়া দাওয়া, বসা আর ইত্যাদি ইত্যাদি করার জন্য অনেক কিছুই লাগে আমাদের। চা ঢালা হচ্ছে, এরকম একটা পরিবেশে চা না হলে তো হয় না, নাকি? এত অসাধারণ একটা ওয়েদারে এরকম গরম গরম চা, কল্পনার বাইরে। আজকে কিন্তু একদমই গরম না। সামারের সময় এরকম একটা ওয়েদার হতে পারে, মানে চিন্তাই করতে পারতেছি না। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর মনে হয় একটা রহমত নাজিল করছে, কারণ সূর্যটা কীভাবে মেঘ দিয়ে ঢেকে আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সূর্যটা কীভাবে মেঘ দিয়ে ঢাকা, এই জন্য আমাদের গায়ে রোদও লাগতেছে না। অসাধারণ। ঠিক এইভাবেই আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করছে, সূর্যটা ঢেকে আছে মেঘ দিয়ে, এই জন্য আমাদের গায়ে রোদও লাগতেছে না, কোনো গরমও লাগতেছে না, সুন্দর ঠান্ডা বাতাস, আর এত অসাধারণ একটা মানে এনভায়রনমেন্ট এখানে। বিউটিফুল, আলহামদুলিল্লাহ। তবে অনেস্টলি বৃষ্টি পড়াটার সম্ভাবনা আছে, কারণ মেঘ করছে অনেক,
তো খিচুড়ি তো অলরেডি খেয়ে ফেলছি, এখন বৃষ্টি হইলে জানি না মানাবে কিনা বিষয়টা, মানে বৃষ্টি পড়তেছে খিচুড়ি খাচ্ছি সেটার মজাই আলাদা। তো যদি বৃষ্টি পড়ে, ছাতার সঙ্গে আছে, বাট দেখি কি হয়, বুঝতে হবে আর কি করার। নানি নাতি বেশ আনন্দ করতেছে, যদিও রায়ান খুব একটা পানিতে ভিজতে চায় না, মানে পা ভেজাতে চায় না আর কি, এখনও তার সেই ভয়টা কাটে নাই। বাট সে এক্সাইটেড মনে হচ্ছে, মানে সে যেতে চাচ্ছে আর কি, বাট সামহাও কনফিউজড। যাক, শেষ পর্যন্ত পানি সে পাতে লাগালো আর কি। এখানে কি বাংলা খবর আসতেছে ফোনে? তোমার ইন্টারনেট চালু আমার ইন্টারনেট চালু, আমার হটস্পট দিয়ে আসতেছে। আচ্ছা আচ্ছা। তো এই রকওয়ে বিচ এরিয়াটা, বা আমার পেছনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন যেখানে বিল্ডিং দাঁড়িয়ে আছে, বা ওইখানকার যেই জমি বা ল্যান্ড যেটাই বলি না কেন, তো এই এরিয়াটা মানে যখন ফাউন্ড হয় বা একজন কিনে নেন, তো যিনি কিনেন ওনার নাম হচ্ছে মাইকেল পি হল্যান্ড। তো এই মাইকেল পি হল্যান্ড বেশ অংশ জমি কিনে এই রকওয়ে এরিয়াতে। সেটা কিনে হচ্ছে, আমি বলতেছি 1857 সালের কথা, ওই সময়। তো তার কিছুদিন বলতে অনেক বছর পর, লাইক 1878-এর দিকে, 1878-এর দিকে একজন ইমিগ্রেন্ট, জার্মান ইমিগ্রেন্ট, তার নাম হচ্ছে লুইস হ্যামো। সো লুইস হ্যামো তখন আবার এসে এখানে এই এরিয়াতে আরও কিছু জমি কেনেন। তো তখন এটা হয়ে যায়, এটা হ্যামলেট আর কি, লাইক দুইজনের এরিয়া, লাইক দুইজনের জমি জমা মোস্টলি এই রকওয়ের যেই বিচ বা তার পিছনে যে আমরা এরিয়াটা দেখতে পাচ্ছি সেই এরিয়া, প্লাস কিছু অংশ হচ্ছে উড হেভেনেরও কিছু অংশ ছিল ওখানে। তো তারপর যখন লুইস হ্যামো, জার্মান ইমিগ্রেন্ট যে, তো সে তখন ডিসাইড করে যে নিউ ইয়র্কে সে কিছু অংশ দিবে আর কি তার জমি থেকে। তো সে অনেকটুকু অংশই দেয়, কতটুকু পরিমাণ দেয় আমার ঠিক জানা নাই, তবে আমি যতদূর জানি সে অনেকটুকুই দেয় নিউ ইয়র্কে। তো সেটা দেওয়ার পর তখন আস্তে আস্তে এই পিছনে যেই বাড়ি ঘর বা আমরা উড হেভেন বা আমাদের পিছনে রকওয়ে যে এরিয়ার যেই ইউনো যে বিল্ডগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলো আস্তে আস্তে ওই সময়ের পর থেকে আস্তে আস্তে শুরু করা হয়। তো তোমাদের কেমন লাগতেছে, তোমাদের অনুভূতি বলো? তোমারও ভালো লাগবে যদি ছুটিটা ছিল। যেতাম, কিন্তু এখানকার যে সিকিউরিটি বা এখানকার যে গার্ডরা আছে, তারা এসে বলতেছে পানি থেকে ওঠো, পানিতে নেমো না। গোসল করতে না করতেছে, বাট তোমার তো পা ভিজে নেই বলো। আর ওই মহিলা দেখো, বাচ্চা পেটের মধ্যে চোখ পেট বাইক করে রাখে। হ্যাঁ, তোমাকে তো একদম ভেতরে ঢুকে ফেলছে। খালি পায়ে এরকম বালি পারানোর শান্তি আলাদা, কিন্তু ইউজুয়ালি আমি পারাই না খুব একটা, আর যখন পারাই আমি খুব শান্তি ফিল করি। শান্তি একদম পুরো রিল্যাক্স করে দেয়। Ryan, open your shoe. Ryan, open your shoe. খুলবে না। ওইটার বিল দিব না। We are really having fun. বিশেষ করে আই এম হ্যাপি, ইভেন আই এম সারপ্রাইজড। রায়ান ইউজুয়ালি পানিতে ভেজে না, তো আজকে সে খুব এনজয় করতেছে, তো সেটা দেখে আমি আরও আনন্দিত।
তুমি আবার বেশি ভেতরে চলে গেছো, তোমাকে আবার দেখা যাচ্ছে পানি নিয়ে চলে যাচ্ছে, সাবধান। Like, do you want to say something, how you're feeling today? Yeah, my experiences. I had a lot of fun in the beach. Really having fun in the beach? No, as far as I know, you really like over here. Like, whenever you come to the ocean or in the beach, you really like it, don't you? আজকে সমুদ্রর বেশ উথাল পাথাল, একেবারে জোয়ার, রাইট? অনেক জোয়ার। হ্যাঁ, অনেক বড় বড় ঢেউ আসতেছে। এই জন্য এখানকার যারা দায়িত্বরত আছেন তারা চাচ্ছেন না যে আমরা আসলে সমুদ্রে গিয়ে গোসল করি, সামথিং লাইক দ্যাট। তারা বলছে উঠে চলে আসো, কারণ লাইফ গার্ড এই মুহূর্তে নাই, লাইফ গার্ড চলে গেছে। দেখছো? হ্যাঁ, বিশাল ঢেউ, খুব সুন্দর। ওই দেখো, এইটা অনেক বড় আসছে এইরকম। তো এখন আমাদের এই অসাধারণ সন্ধ্যায় সমুদ্রের পাড়ে আমাদের মেনুতে আছে হচ্ছে মুড়ি মাখা। চমৎকার, রাইট? ভেরি ইন্টারেস্টিং। দিছে আমার কাছে আকাশের কালারটা দেখছো? অনেক সুন্দর। এখন তারা ওকে বলো আম ভর্তা খাইতে। তো এতক্ষণ তো মুড়ি মাখা খেলাম, এখন আমার আম ভর্তা। মানে খাবারের অভাব নেই, একটার পর একটা আছে। কেমন লাগতেছে বলো? অনেক মজা লাগতেছে, আর এইখানে বসে তো আরো বেশি মজা লাগতেছে এইখানে খাইতে। খুবই স্বাভাবিক। এইখানে বাইরে আসলে ক্ষুধা লাগে, আর এইসব জায়গায় আসলে আরো বেশি ক্ষুধা লাগে, আর এই ধরনের খাবার খাইতে ইচ্ছা করে। আর ক্রেভিংটা আসলে এরকমই, লাইক এই ধরনের খাবারের ক্রেভিং থাকে। যদিও আমরা খিচুড়ি মাংস খাইছি, ভাবছিলাম বেশি টেস্টি পড়বে, এখন পরে না। তবে আকাশের যে অবস্থা, সম্ভাবনা আছে। না না, এইখানে তো ওই মামারা থাকে, নাম চানাচুর মাখা বা হ্যাঁ, তো সেই মামা মামি আমাদের বাসায় হয়ে নিজেদেরই বানিয়ে নিয়ে আসতে হবে, অপশন নেই। মামনের মাখামাখি করে। সেটাই। সন্ধ্যা নেমে গেছে, অন্ধকার হয়ে আসতেছে, তো এরপরের ভিডিও ক্লিপ হয়তো আর ভালো আসবে না। তো আজকে ভিডিও আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। তো আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, ভিডিওটাকে লাইক করতে বলবেন না, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর যদি ছোটো কোনো ক্লিপ নেই তারপরে সেটা আমি হয়তো বোনাস ক্লিপে শেয়ার করব। তো আপনারা ভালো থাকেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা আসলে ভালো আসতেছে না, কারণ ক্যামেরা কোয়ালিটি অত উন্নত না, মানে রাতেবেলার জন্য আর কি। লাইক এই এত সুন্দর একটা চাঁদ আমি এই ক্যামেরাতে ক্যাপচার করতে পারতেছি না, মানে কি বলবো, আই এম রিয়েলি রিগ্রেটিং ইট। অসাধারণ। এটা কি পূর্ণিমার চাঁদ বলবো নাকি জ্যোৎস্না রাত, কি বলবো বুঝতেছি না। ওয়াও, বিউটিফুল। সাগরের যে ঢেউগুলা, ও মাই গড, অসাধারণ। চমৎকার একটা রাত, অসাধারণ একটা চাঁদ, সাগরের ঢেউ, বিউটিফুল। মানে আর দেখো কত সুন্দর চমকাচ্ছে সাগরের পানিতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। It's faster than. You did it faster? Yeah. ছোটবেলায় আমরা ছবি আঁকতাম, তো কি ইমাজিনেশন থেকে আঁকতাম সেটার একটা প্রমাণ এটা। 3 weeks later.